দেখো দাঁড়া দাঁড়া দাঁড়াও রেডি শো হ্যাঁ বাবা এই কি রে কি রে কি কই মাছ কালা কই খাইলো তো চলো দেখছি কালা হয়ে গেছে থাকতে থাকতে ওখানে এগেতে কালা সাথে কইটা বেরাই পানার তলে থাকতে থাকতে কই কালা হয়ে গেছে এ বুঝলি এই কিন্তু চালু কাজে বেরাই এ ফিরতে বেরিয়েছে রে আরে এটাও কালা পানার তলে থাকতে থাকতে সব কইয়ে কালা হয়ে গেছে এই দৌড়িস না এমনি এখন ঘুরে যাচ্ছি দেখ বাবা এই যে কি কিরে কিরে আল্লাহ কই কালা কই সব কইয়ে কালা দ্বিগুণ হয়ে গেছে কই পানার তলে থাকতে দুটি মাছ একসাথে বেড়াইছে বাবা এইটা কি এইটা কিসে কালা মনে হয় তো মাগুরের কালা রে হয় রে কত বড় মাগুর রে আর অল্প পানা ডাল বাবা রে এইটা কি মাছ রে মাছ বড় মাছ বুড়িয়ে নি কই দেখিস নে কত বড় খাওয়ার সাথে দেখলাম পরিবেশটা খুব বড় হই রে সব দেখি রে হাঁটবে ভিতরে পানান হাসতাবু এই যে পানিতে আমরা হাসতাবু যদি ওরা পানি থাকে হাসতাবু কই বেড়াইছে রে দেখছিস ওরে আল্লাহ দুটো কই বেড়াইছে রে ওরে আল্লাহ রে এই যে একটা বাইরে বেরিয়ে যাবো তারপরে জানি ওরে বাবা এই টাইট করে গেছে তাও বেরিয়ে গেল ওরে বাবা এই দেখি দেখো কেমন রে আর কেমন দে ওই থাকে না পোকা আছে এই পানাডন ও লালাত নি দেখি কই বাবা এই আমার মোবাইল এ কই আছে কই আছে ওরে বাবা সদক সর ওই এই হানে রে এই পানি কাছে এ দেখ কই এই কি গান এই